जिंदगी में प्यार किया बहुत बार, बस तुझ जैसा ना मिला कोई यार। लड़कियां देखे मैंने हजारों बार, बस तेरे लिए लिखता हूँ गाने चार। बहुत हुआ तुम्हारा, बहुत हुआ। क्यों, क्या गलत क्या कहा मैंने? गलत और सही का जवाब तो मैं पब्लिक देगी, चलो मेरे साथ। फिर ठीक है, चलो पब्लिक से ही पूछ लेते हैं। चलो। Hey guys, this is Ankita. This is Avirup. And you're watching 21 Media, and we are here to give him the proof that love does exist in 21st century. सब बकवास है। चलो ना देखते हैं। चलो फिर देख लेते हैं। Friends with benefits, yes or no? Depends person to person. For me, no. For others, maybe yes. So what is the answer for you from your side? Definitely a no. No. एकदम नहीं। No. Nothing. No. Okay. No. Yeah. Friends with benefits. Yes. Friends with benefits. Yes. See, friends, it is good as friends. Once you go to the topic as friends with benefit, feelings do get involved in it, and then later point of time you have trouble with it. So strictly stay out of it. No. Never. No. No. No chance. Yes. Why? ফ্রেন্ডসের সাথে থাকা মানে অনেক কিছু ব্যাপারও আছে, যেমন ধরো ফ্রেন্ডস অনেক কিছুতে হেল্প করে আমাদের, তো এই জন্য মনে হয় যে ফ্রেন্ডসের সাথে থাকাটা ভালো। ফাইন, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেনে আপকে লিয়ে ভিয়ার্ডেস্ট ডেট আইডিয়া ক্যা হোগা? ভিয়ার্ডেস্ট ডেট আইডিয়া, গোয়িং অন আ ব্লাইন্ড ডেট উইথ এনি র্যান্ডম গার্ল অ্যান্ড আস্কিং হার ফর আ ফ্রেঞ্চ কিস। অনেক দিনের একটা লং ডিস্টেন্স মানে রিলেশনশিপ, যেহেতু সেহেতু ছোটবেলায় সাইকেলে চেপে ঘুরিয়েছিলাম, এটা একটা মনে আছে। হ্যাঁ, অদ্ভুত কিছু ডেটে আমরা অনেকবার গেছি, যেরকম আমাদের হঠাৎ করে প্ল্যান হয়ে যায়, মানে আমাদের কোনো প্ল্যানই ঠিক থাকে না, যেমন হঠাৎ করে ছুটি দিয়ে দিল, ঠিক আছে, তো হঠাৎ করে মাঝরাতে বাস ধরে বেরিয়ে পড়লাম, হঠাৎ করে কী হলো, উদয়পুর বিচে চলো, ওখানে তোমার বিচে বসে ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে ওখানে, মানে এরকম হঠাৎ করে অদ্ভুত প্ল্যান আর কি, আমরা মাঝে মাঝেই করে ফেলি এটা। অদ্ভুত কাণ্ড সেরকম তো কিছু হয়নি আপাতত, তবে এই খুনসুটি মারামারি এগুলো তো ডেটেই হয়। আপকা? Both I and my partner, if we both are sports lover, then a triathlon date will be a weirdest one, I think. মায়ের সামনে বয়ফ্রেন্ডের সাথে বন্ধু হিসেবে কথা বলা। Have you ever cheated on your partner? না, কোনো সময় না। Not yet. Are you in a relationship? Yes. আপ কবি আপকো আগর মৌকা মিলে তো আপ করনা চাওগে? Depends on the situation. কিস তরহ? अगर पता चले कि माय पार्टनर इज आल्सो चीटिंग ऑन मी, सो आई वोंट डाई। कोनो दिनो पार्टनर के चीट करेछो? नो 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 नो, नेवर नेवर। वेरी गुड। ओके, आपने? एकदम ही ना। आप कभी अपने पार्टनर, डू हैव अ गर्लफ्रेंड? या आई हैड, बट हैड, बट आई नेवर चीटेड ऑन, नेवर चीटेड ऑन। आप कभी अपने पार्टनर पर चीट किए हो या करना करने के बारे में कभी सोच सकते? चीटेड ऑन मी। और एक बार? माय पार्टनर चीटेड ऑन मी। No, that's something I have never done and I would never do. Okay. The next question is, would you like to go on a blind date? Yes, definitely. That would be interesting. आपके पास boyfriend है? हाँ है, but if it's a blind date then चलता है। चलता है, ठीक है। मतलब क्या करना पसंद करोगे? Dinner date, candlelight dinner. Oh, interesting. और उसके बाद after candlelight dinner? Stargazing on a beach. Okay. आप ब्लाइंड डेट पे जाना पसंद करोगे? नाउ दैट आई डोंट हैव अ गर्लफ्रेंड, सो श्योरली यस। यस। आप क्या करना चाहोगे? मे बी अ लॉन्ग बाइक राइड और अ लॉन्ग वॉक। तो जाई नहीं कोनो दिनो, बट जेते चाहो, जेते जेते पाई, जेते चाहो ब्लाइंड डेट माने चेना जाना। तो ना आमी चांस नीते जाय ना। ना একদমই না, একদমই না, একবারও না। আমার পছন্দই না এই জিনিসটা, মানে এটাকে আপনি বিশ্বাস করেন না যে ব্লাইন্ড? না না না, ব্লাইন্ড ডেট আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস। সো হোয়াট ইজ দ্য ওয়ান থিং হুইচ ইউ হেট অ্যাবাউট ইওর পার্টনার অর ইউ লাইক টু চেঞ্জ ইন হিম? মাই বয়ফ্রেন্ড ইজ রিয়েলি অ্যাংরি, লাইক হি গেটস অ্যাংরি রিয়েলি ফাস্ট, সো ইটস বেটার ইফ হি জাস্ট কন্ট্রোলস হিজ টেম্পার এট টাইমস। সো দ্য ফ্রিডম দ্যাট হি গিভস মি এন্ড দ্য ট্রাস্ট দ্যাট হি হ্যাজ অন মি। The world thinks that she was not possessive, but she was very very much possessive. I didn't like that. Rag. Tomar partner. Khub beshi hot temper. Acha. I mostly hate about that ki ye mane prottekta banan bhul kore, thik ache,
বাংলা লিখতে গিয়ে তো একদম মানে এক করে দেয়, ঠিক আছে, যদি বাংলা টাইপিং করে, আর ইংরেজি লিখতে এত মিস্টেক করে, আবার সঙ্গে ডিলিট করে দেয়। আমি অতবার বলেছি ঠিক আছে মিস্টেক করেছো কোনো অসুবিধা নেই, ওটা ডিলিট করবে না, বাস ওই অভ্যেসটা যাবে না। আমার তো চুপচাপ থাকা, একটু আমার মতো বকবকে হলে ভালো হয়, মানে একটু বকবক করতে। মানে তোমার বয়ফ্রেন্ড চুপচাপ থাকে? চন্ড, আমার পুরো অপোজিট একদম। তোমার কথা বলতে ভালো লাগে? আমার বকতে খুব ভালো লাগে। লাই, ইউ ডোন্ট লাই, মিথ্যে কথা বলো। কথাটা ভালোবাসাতে মিথ্যে কথাটা কোনো সময় আসবে না। আমি যদি কোনো খারাপ কাজও করি, আমার এটা বিশ্বাস যে পার্টনার যদি খারাপ কাজ করে সেটা যেন আমাকে যেন বলে যে হ্যাঁ আমি কাজটা করেছি, সেটাতে রাগ মানে রাগটা সেখানে আসে না। রাগটা ধরুন সাময়িকভাবে আসে, কিন্তু তারপরে বুঝতে পারি যে না সে তোমাকে বলেছে, কিন্তু সে যদি পুরো আমাকে মিথ্যা বলে সেটা আমার একদমই পছন্দ হয় না। হ্যাঁ, এরকম অনেক কিছু আছে, তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে ও দাড়ি পছন্দ করে, কিন্তু আমি একদমই দাড়ি পছন্দ করি না, একদমই না, আমার একদম প্লেন মুখ ভালো লাগে। তো আমি চাই যে ওর মাথায় যেন ঢুকে যায় যে সব সময়ের জন্য যেন ওর মুখটা পুরো প্লেন থাকে। বাট সামটাইমস তো ওনারও ইচ্ছে হতে পারে যে একটু একটু স্পেস বা কিছু মানে নিজের, ওটাও আমি বুঝতে পারি, কিন্তু মানে আমি এইটুকু চাই যে যখন আমার সামনে আসবে বা যখন আমার সামনে থাকবে তখন যেন মুখটা পুরো প্লেন থাকে। হাই গাইস, तो ये था गपशप का थर्ड एपिसोड। अगर आपको ये एपिसोड पसंद आया तो इसे लाइक कीजिए, कमेंट कीजिए, शेयर कीजिए, सब्सक्राइब कीजिए और घंटी बजाना बिल्कुल मत भूलिएगा। 21 मीडिया सर्विसेज।